প্লেন সেলাই মেশিনের রিং কুলার লাগানোর সময় আমাদের এই ভুলটা হয়। দেখেন, এটা কিন্তু আমাদের বিয়ারিং প্রথম লাগাই নিতে হবে, তারপরে আমাদের এই যে দেখেন রিং কুলার এখানে লাগাতে হবে। তো তারপরে কিন্তু এখানে একটা নাট আছে, এই নাটটা কিন্তু আমাদের উল্টা দিকে পেঁচ। তো অনেকেই কিন্তু এটা বুঝতে পারেন না, এটা হচ্ছে উল্টা দিকে পেঁচ দেবেন, তাহলে কিন্তু সহজে লেগে যাবে। দেখেন, এটা উল্টা দিকে পেঁচ দিয়ে এই যে নাটটা কিন্তু লাগাতে হবে। দেখেন, আমি কিন্তু উল্টা দিকে। তো বন্ধুরা, এই ধরনের ভিডিও আরও পেতে যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমাদের পেজটা ফলো দিবেন, এবং যারা ইউটিউব থেকে দেখছেন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।